হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং টু অল। ওয়েলকাম ব্যাক টু কেয়াউস লাইফ। কেমন আছো তোমরা? কেমন লাগলো বলো রথের ভিডিওটা? আমাদের এখানে এরকমই সুন্দর রথ হয়, আরো বড় বড় হয় অনেকগুলোই, কিন্তু মিস করে গেছি, অনেকটা দেরিতে বেরিয়েছি। তো আজকে সকালবেলায় এসেছি তোমাদের একটা ছোট্ট হেলথ টিপস নিয়ে। এখন যেহেতু বর্ষা পড়েছে, আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোটখাটো বাচ্চারা আছে, আবার অনেক সময় বড়দেরও কি হয়, এই বর্ষার ওয়েদারে বা রাতে হয়তো একদম ডিরেক্ট পাখার নিচে শোয়ার পরে ঘুম থেকে উঠলেই ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি সর্দি ভাব হচ্ছে, অসম্ভব খুসখুসে কাশি হচ্ছে, নাক দিয়ে কাঁচা জল পড়ছে, ঘুম থেকে উঠলেই একটা অন্যরকম মানে শরীরের কন্ডিশন। তার জন্য কি করব, সকালবেলা যারা আমরা গরম জল খাই, গরম জলের সঙ্গে তো মধু খাই, খুব ভালো। তাছাড়াও কি করব, আমরা বড়রা গরম ভাত বা রুটি যাই খাই না কেন সকালবেলা টিফিন, তার সঙ্গে আমরা কি করব, এই যে রসুন নেব। আমরা রসুনের কোয়াটা ছাড়িয়ে নেওয়ার পরে একটু থেতলে জল দিয়ে ডিরেক্ট যদি গিলে নিতে পারো, কারণ রসুন কিন্তু একটু ঝাঁঝালো টাইপের জিনিস, শুধু মুখে নিলে গাল জিভ সব জ্বলতে থাকবে। তো ওইভাবে আমরা নিতে পারি, একটু গরম জলের সঙ্গেও নিয়ে নিতে পারি, ভীষণভাবে ইমিউন বুস্ট করে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে এরকম রসুন ছাড়িয়ে নিয়ে রসুনটা থেতলে তারপরে গরম দুধটার মধ্যে দিলে আস্তে আস্তে দুধটা চুমুক দিয়ে যেই খাওয়া হয়ে যাবে, লাস্টের দুধটুকুন এইরকম দুধ যখন থাকবে এইটুকুন পরিমাণে, তার সঙ্গে ওই রসুনটাকে গিলে যদি খাইয়ে দেওয়া যায়, তাতে কিন্তু তাদের এই সর্দির সমস্যাটা, কাশির সমস্যাটা ভীষণভাবে কমে যায়। আর এটা এক সপ্তাহখানে করলে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, 3 দিনেই রেজাল্ট পাবে। আর এটা যদি দুবেলা করা যায়, সকাল এবং রাতে খাওয়ার সময়, আরো বেশি এফেক্টিভ। আমার রিওর যখন অতিরিক্ত সর্দি হয়, আমি তো গরম ভাতের সঙ্গেও দিই, দুধের সঙ্গেও দিই, 3 বা 4 বার খাইয়ে দিই, কিছুই হয় না, কাঁচা সবজি কিচ্ছু হয়ও না। আর রসুনের অনেক অনেক ভেষজ উপকারিতা আছে, আমরা সবাই জানি। তো এটা প্লিজ ট্রাই করো, এখনকার সময়ের জন্য, এই ওয়েদারের জন্য ভীষণভাবে ইমিউন বুস্ট করে আর রোগ প্রতিরোধ করে। তো চলো এটাকে আমি চটপট করে এখন একটু থেতলে নিই কেটে। এই দেখো 2 কোয়া রসুন নিয়েছি, আর আমি এটা ভালো করে ছেঁচে নেব, কারণ এইভাবে ছেঁচে নিলে কি হয়, বাচ্চা বলো বড় বলো সবারই কিন্তু এটাকে গিলে খেয়ে নিতে খুব সুবিধা হয়। আর যদি গোটা গোটা থাকে তাতে কিন্তু একটু কষ্টই হয়। চলো আর এই দেখো, এই দুধটা রিও খায়, আর ওকে আগাগোড়া অভ্যাস করিয়েছি, তো ওই জন্য ওর অসুবিধাটা হয় না। যে কোনো জিনিসই মানুষের যদি 10 থেকে 15 দিন অভ্যাস করানো যায়, 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ অভ্যাস করালেই সেটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, কোনো অসুবিধাই হয় না। একটু চামচে করে গুলিয়ে দেখাও। তোলো, রসুন উঠছে, তোলো, চেষ্টা করো। রসুনগুলো ভালো করে ছেঁচে দিয়েছি, তো তলায় মিশে গেছে। আর মানে মিশে গেছে মানে রয়েছে, ওই যে গায়ে লেগে রয়েছে বোধহয় একটুখানি, হ্যাঁ এই যে লেগে লেগে রয়েছে এরকম। এটা এরকম করে গুলিয়ে আস্তে আস্তে গিলে খেয়ে নিলে কি হবে, রসুন দেয়া দুধ খেলে কি হয়, হ্যাঁ ও জানে, কারণ খেয়ে ও ভীষণ উপকার পায়। মানে ও মানে মানে ওর মানে সববারই সর্দি হুট করে হলে না খুব ইরিটেটিং লাগে, তো ও ভীষণভাবে উপকার পেয়েছে, যার জন্যে ও এটা কোনো রকম কোনো কথা না বলেই খেয়ে নেয়। তোমরাও এগুলো ট্রাই করতে পারো বাড়িতে, ভীষণ এত ভালো উপকারে দেয়। অনেস্টলি যে ট্রাই করবে সে আমার নাম তো করবেই, যে কেয়াদি বলেছিল, একবার ট্রাই করে দেখতে পারো। তবে একদিনে একবার খেলে হয় না, কম করে 3 দিনে বুঝতেই পারবে, একটু একটু করে রিকভারটা হয়। এই যে দেখছো ঝিমোচ্ছে, এ এখন একবার খাচ্ছে, দুপুরবেলা একবার খাবে, আমি ওকে সন্ধ্যাবেলায় তোমাদেরকে ওর রূপ দেখাবো কেমন লাফালাফি করছে, দেখলেই বুঝতে পারবে। 2-3 বার খেলেই সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখানো শুরু হয়ে যায়, দেখতেই পাচ্ছ খুসখুস করে কাশছে। তো অনেকদিন পর একটু সাজুগুজু করেছি, মানে এই এদিক ওদিক যাওয়া চলছিল, তো রাস্তাঘাটে
রিক্স এখন, ওই জন্য এই হলো এই চেনটা পরলাম আবার, মানে পরেই থাকি সবসময়, কদিন খোলা রেখেছিলাম এদিক ওদিক বাইরে গেছিলাম বলে। আর এই ছুঁচ কানেরটা পরলাম, অনেকদিন পরা হয় না, স্বস্তিক দেয়া। তো ঠিক আছে, চলো এখন রান্না বান্নাটা সেরে নিই। যদিও এখন 8:30 বাজে, কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর রুটি হবে এখন টিফিনে। রুটির জন্যে পেঁপে আর আলুর তরকারি করা হয়ে গেছে। ওটা একটু হিং, কালো জিরে, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, হয়ে গেছে। আটাটা মাখবো, মেখে রুটিটা করব। কিন্তু আমার আগের দিনের এডিটিং, মানে যেটা এখন আগের যে ব্লগটা দেখলে তোমরা রথের, সেই ব্লগের এডিটিংটা এখন চলছে। তো এখন করে নিই, করে ওটা পোস্টে বসিয়ে বাদ বাকি কাজগুলো করবো। তো আমি কাজ সেরে নিই, তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখো আজকের। আর এখানে দেখো আমাদের টিফিনে রুটির জন্য আটা মাখছি, কিন্তু রিওর পাপা তাড়াতাড়ি চলে এসছে, তাই ওকে গরম ভাতের সঙ্গে ওই তরকারি দিয়ে ঘি দিয়ে দিলাম, ও তাই খেয়েই বেরিয়ে গেল। আর আমি তো এখন আটা মাখবো, রুটি করব। আর তারপরে হঠাৎ করে ফোন এলো, তো স্যারের কাছে দৌড়ে চললাম ক্লাস করাতে নিয়ে, এই হয় আর কি। তারপর ফিরে বাড়িতে ভাবলাম একটা পেন্ডিং কাজ ছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার দরকার ছিল। বেশ কিছুদিন যাবৎ হলো, দেখেইছো তোমরা যে বাড়িতে কাজ হয়েছে প্রায় 2 মাস ধরে। তো মিক্সির বাটিটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর মানে ওই মিক্সির যে মিক্সিং বোলটা, ওটার থেকে ওটা একটু গন্ডগোল করছিল, ওটার থেকে মশলার পেস্টের রসগুলো বেরিয়ে পড়তো, আর সেইগুলো অনেক সময় পরিষ্কার করা হয়ে উঠতো না। প্লাস 2 মাস ধরে আটকা থাকার দরুন এরকম পরিস্থিতি হয়েছে মিক্সিটা। তো সেটা এখন ক্লিন করব। হারপিক নিয়েছি রেড কালারের, যেটা আমি রান্নাঘরের টাইলস পরিষ্কার করি। আর নিয়েছি কলিন, তার সঙ্গে নিয়েছি একটা সুতির কাপড়, আর হচ্ছে একটু সামান্য জল নিয়েছি। এবারে আমি হারপিকটা একটু নেওয়ার পরে জল দিয়ে কাপড়টা চুবিয়ে মানে পুরো মিক্সির বডিটাতে ভালোভাবে লাগিয়ে রেখে দিচ্ছি, একদম যেখানে যেখানে ওরকমভাবে ময়লার দাগগুলো। আর এগুলো সহজে তোলা যাচ্ছিল না, এত শক্ত হয়ে গেছিলো, এতদিন হয়ে গেছে আরও। কারণ তো তোমরা জানোই যে বাড়িতে 2 মাস ধরে কনস্ট্রাকশনের কাজ হয়েছে, তো প্রচুর ধুলোবালি খেয়েছে, কোন নোংরায় পড়েছিল, তাই জন্যেই আর কি। তো আমি এটা ভালোভাবে পুরো মিক্সির বডিটায় আর তার সাথে সাথে এই তারটাতেও ভালো করে লাগিয়ে নিচ্ছি, কেবেলটায়, কারণ এটাও একটু একটু হালকা নোংরা হয়েছিল। তো এটা ভালো করে মাখিয়ে দেওয়ার পরে আমি এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো। ভালোভাবে ময়লাটা ভিজবে আর কি, এই ইয়েটা দিয়ে, হারপিকটা দিয়ে ভালো করে ভিজবে। দেখো এখন তোমাদের একদম সামনে থেকে দেখাচ্ছি। একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, আর স্কচ ব্রাইটটায় হালকা একটুখানি কলিন নিয়ে নিয়েছি, মানে জল দেওয়ার পরে সামান্য একটু জল দিয়েছি, একটু কলিন দিয়ে নিয়েছি, আর হালকা হাতে এটাকে ঘষে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই নোংরাগুলো কিভাবে চেপে বসে রয়েছে। ওই যে 5 মিনিট আমি রেস্ট দিয়েছিলাম, ওই 5 মিনিটে না ময়লাটা পুরো ভিজে গেছে। আর পরিষ্কার করার পর তার রূপ দেখো, দেখো কেউ চিনতে পারবে যে আগের মিক্সিটা অতটা নোংরা ছিল, আর এখন এইরকম মনে হবে যেন একদম নতুন ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো তোমরাও ঘরোয়া এইরকম উপায়ে কিন্তু মানে ট্রাই করতে পারো, আমি যেভাবে করলাম। কিছু কিছু কোনা খামচিতে হয়তো রয়েছে সামান্য, যেমন এই যে তারের গোল পোর্শনটা, কিন্তু কিছুক্ষণ আগে এই যে গাগুলো ভর্তি নোংরা ছিল, একটু ময়লাটা কিন্তু নেই। তো যদি তোমরা এইভাবে ক্লিন করতে চাও, তো এই রুলসটা ফলো করতে পারো, আর এই জিনিসগুলো দিয়ে এইভাবেই ট্রাই করতে পারো, এরকমই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আমাদের তো উচিতই যখন মিক্সি ইউজ করি, আমরা যে কোনো জিনিসই ইউজ করি, তখন তারপরেই একবার ক্লিন করে নেওয়া উচিত শুকনো ন্যাকড়া দিয়ে। আর এই যে সুইচ বোর্ডের পাশগুলোতে পুরো ধুলোর সঙ্গে ময়লাগুলো একদম জমে রয়েছে, এগুলোকে ব্রাশ দিয়ে ক্লিন করতে হতো, কিন্তু এই মুহূর্তে আমি সেটা করতে পারলাম না, কারণ একটা রিজেক্ট ব্রাশ আমার কাছে এই মুহূর্তে নেই। তো এই 2 উপায়ে করেছি, তোমরাও ইচ্ছা করলে ট্রাই করতে পারো। 8 দিনে 8 বেশ। তো আজকে গোপালকে গ্রিন কালারের একটা ঘাগরা পরিয়েছি, আর মুকুট পরিয়েছি, আর তার সাথে ময়ূরের পেখম মানে ময়ূরের পালক দিয়েছি, আর ফুল দিয়ে অল্প একটুই সাজাতে পেরেছি। আজকে গাছে এই ফুলই ফুটেছিল।
আজকের সাজের নাম আমি দিলাম ফুলেশ্বর। আমার জগন্নাথের আজকের নাম ফুলেশ্বর। সবাইকে রাধে রাধে, জয় জগন্নাথ। এই দেখো আমি আবারও আটা মাখতে বসে পড়েছি দুপুর বেলায়। তার কারণ একটাই, আজকে দুপুরে তাড়াতাড়ি সব কাজ মিটিয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেই ছিলাম। তো বসে বসে কি করব ভাবলাম বিকেলের একটু মানে রাতের খাবার দাবারের কাজ একটু এগিয়ে রাখি, নিজেরই হালকা হলো কাজ। কি বৃষ্টি দেখো, ঝমঝম করে আওয়াজ হচ্ছে। চলো দেখাচ্ছি তোমাদের। আর বলা নেই কওয়া নেই, কোথা থেকে দুপুরবেলায় এরকম ঝমঝমানো বৃষ্টি। অবস্থা চিন্তা করো, এই কটমটানো রোদ ছিল, আবার এই ঝমঝমে বৃষ্টি, আবার বৃষ্টির পরেও রোদ উঠেছে। এ এক হাস্যকর বিষয়, মানে মানুষকে না পাগল করে ছাড়লো এরা। এত সুন্দর বৃষ্টিটা হচ্ছিল, কিন্তু মানে আমার সত্যি দুর্ভাগ্যবশত আজকে আমার স্নান সব তাড়াতাড়ি হয়ে গেছে, যে আমি স্নান করব এই বৃষ্টিতে ভিজে, সেইটা আর হলো না। খুব ইচ্ছা ছিল যে এবারের বর্ষায় একদিন ভিজি, আমরা প্রত্যেকবারের বর্ষাতেই 2-3 দিন ভিজি মাথায় কিছু একটা বেঁধে নিয়ে, তো সেই সুযোগটা হলো না, আজকেও হাতছাড়া হয়ে গেল। কারণ এমনিতেই একটু ঠান্ডা লেগেই রয়েছে, গত 2-1 দিন ধরে এত কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে, তো সেই আর মানে সেই সুযোগটা নিলাম না। কিন্তু তাও একটুখানি এই যে গুটি গুটি পায়ে একটু জল খেলা করতে চলে এলাম ছাতা মাথায় দিয়ে। কৌটো আটকে গেছে, ওই জন্য এত জল। নৌকার মতন ভাসছে, মানে এত জল জমেছে, মানে লোভ সামলাতে পারছিলাম না। আর জল খেলা করতে করতে আমার জামা কাপড় প্রায় ভিজেই যাচ্ছিলো, আর ওদিকে রিও এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে নিচে জল ভর্তি হয়ে গেছে। এই দুশ্চিন্তার বিষয়, তাড়াতাড়ি দৌড়ে নিচে যাই, দেখি এখন কি হয়েছে। আমি এখন বৃষ্টিতে, এখানে জল জমে গেছে, আমাদের ছাদে জল জমছে, আমাদের ঘরে জল জমছে না, এবারে ছাদে জমছে। এই যে বিভৎস জল, জোরে ছাদ আসছে, এবারে পালাই। ফোন ভিজে যাবে, ধর ধর ধর। দেখো আমার এই বাড়িতে আবার বন্যায় ঢুকিয়ে আসছি। সত্যি তাই, এটা একটা চিন্তার বিষয়। আমি ভাবলাম বোধহয় রাস্তায় ড্রেন ছাপিয়ে গেছে, আবার বোধহয় কারণ এখানে একটা ড্রেনের আউটলেটের পাইপ আছে, ওটার সঙ্গে মেন হাইড্রেনের কানেকশান। আমি ভাবছি বোধহয় রাস্তার জল বোধহয় ঘরে ঢুকছে, কিন্তু রাস্তায় তো কোথাও জল নেই, শুধু ড্রেন ভেসে গেছে। আর রাস্তার যে সমস্ত জায়গাগুলো ডাউন, সেখানে মানে অসম্ভব বৃষ্টি হয়েই যাচ্ছে তখনও। আমি তো প্রায় ভিজেই গেছি, তা নেমে এত থই থই জল দেখে তো ভয় করছে, কারণ এইটা পুরোই ছাদের জলটা আটকে ছিল, সেটা নামছে হুড় করে। তো দেখলাম যে ছাদ থেকে বেশ কিছু পাতালতা নিয়ে নেমেছে পাইপ থেকে, সেইগুলো আউটলেটের পাইপের মুখে আটকিয়ে গেছে বলে এরকম বিচ্ছিরিভাবে জল জমেছে। আবার সেটাকে ক্লিয়ার করলাম, মানে জলের সমস্যার সমাধান নেই। এই ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এখন বিকেল বাজে 4:15, 10 কি 15 এরকম হবে। আমার ঘড়ি ফাস্ট আছে, কারণ আমরা লেটের গাড়ি তো সব জায়গায় দেরিতে পৌঁছাই, ওই জন্যে। আর এখানে এই যে রিওবাবু রেডি হয়ে গেছে, রিওবাবু এখন যাবে আমার বাপের বাড়ি, ওই বাড়ি যাবে। আমি ওকে এখন ড্রপ করে দেবো, ড্রপ করে দিয়ে তারপরে আমি বেরোবো ওখান থেকে একদম স্ট্রেট। তো দেখতে থাকো, সাথে থাকো, কত দূর যাই, কী কী দেখাই তোমাদের। আর দেখো বৃষ্টির পরেও সুন্দর রোদ দিয়েছে, রাস্তাঘাট মোটামুটি শুকিয়ে গেছে, মোটামুটি মানে ভালোই শুকিয়েছে। তো আমি আবার চললাম নিজের ক্লাস করতে। তো আমি কোথায় কি ক্লাস করি চলো আজকে এক ঝলক একটু দেখাবো। তো এখানে রাস্তায় কিছু কিছু জায়গায় সামান্য সামান্য জল, বেশিরভাগই সব শুকিয়ে গেছে। তো এখন আমি আমার ক্যামেরা করছি, আমার রিও ব্যাক সিটে বসে আছে, আর আমি চলেছি এখন বাপের বাড়ির উদ্দেশ্যে। তো এখন রওনা হয়েছি, পৌঁছেও যাব শিগগিরই। তো দেখতে থাকো রাস্তাঘাট। তো আমার রিও এখন আমায় ছোটোখাটো এরকম ভিডিওগুলো শ্যুট করে দিয়ে অনেক বড় বড় হেল্প করে। আর ওয়েদারটা বেশ ভালোই হয়ে গেল হুট করে, দেখেও মজা লাগছে। তো চলো, আর তো বেশিক্ষণ নয়, এই চলে এসেছি বাপের বাড়ি, রিওকে এখানে ড্রপ করব। তো আমি আমার ক্লাসে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি কি হচ্ছে। যে কাজটা করি এখন, মানে এই যে ডান্স, এটা আমার একটা প্যাশন ছিল।
ভীষণ প্রিয় একটা কাজ ছিল, তো দীর্ঘ 20 বছর পর আবারও স্টার্ট করেছি। আর এখানে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য রিহার্সাল এখনই হচ্ছে, কারণ সবাই কিছু না কিছু কাজের সঙ্গে যুক্ত, তো টাইম পায় না সবাই। দ্যাটস কল বারিশ। আর দেখো ফিরে গেছি পুরো বৃষ্টিতে ভিজে, আবারও ওয়েদারের অবস্থা দেখো, পুরো স্নান করে গেছি একদম। একদম জাতা যাকে বলে, পুরো অর্ধেক রাস্তায় এসে ঝুলিয়ে দিল একদম। আর এখানে তো পুরো ভিজে গেছি, রিওকেও আনতে পারিনি সেই জন্যে। আর এখন চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যা দিতে হবে, অনেক সন্ধ্যা হয়ে গেল। চলো চলে এসেছি সন্ধ্যা দিতে। রাধে রাধে গোপাল, গোপাল সোনা রাধে রাধে, জয় গোপাল। কি মিষ্টি লাগছে দেখো, আজকে গ্রিন কালারের একটা ঘাগরা পরিয়েছি। আমার পক্ষে যতটুকুন সম্ভব আমি এই 8 দিনে 8 রকম ড্রেস পরাবো, আর তার ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলে যেও না। শুভ সন্ধ্যা সবাইকে। আর এখন অনেকক্ষণ পর চলে এসেছি রান্নাঘরে, রাত্রে রুটি তরকারি। তো এখানে এক ব্যাচ রুটি করা হয়ে গেছে, আবারও বাকি আছে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, একটা ছোট্ট সাবস্ক্রাইব করো। তোমাদের একটু একটু সাপোর্ট না আমাকে এগিয়ে যাওয়ার জন্য মোটিভেশন দেয়, আর নতুন নতুন ব্লগ বানাবার জন্য অনেকটা মানে কি বলবো উৎসাহ পাই। তো প্লিজ হাতে থেকো এইভাবেই, আর সবাই ভীষণভাবে ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ঘেমে স্নান করে গেছি রুটি করতে করতে, রুটি এখন সেঁকছি। এক ব্যাচ হলো আর এক ব্যাচ হবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, ব্লগটা এন্ড করছি। দেখা হবে আগামী দিন একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, গুড নাইট টু অল।